মাপলে বোঝা যায় আমি কতটুকু অগ্রসর হয়েছি। না আমি আবার এই যে হিংসা করলে না আমি খুব খুশি হই। এবং আমি সবাইকে বলিও যে তোমার পিছনে কেউ যে হিংসা করতেছে ভাই যে তা তোমার তো মানে কি তুমি ভালো কিছু করছো তার চেয়ে তাহলে তোমার আর কিন্তু কষ্ট থাকবে না। না, সেটাই একটা বা মানে তোমার পিছনে কেউ কথা বলছে এর মানে কি তার তো তুমি খারাপ তুমি যদি ওর নিচে থাকতে কোনো কথা বলতে যেমন না আমরা কি বিল গেটসকে তোমার আমার নিয়ে কথা বলবে? না অসম্ভব। হ্যাঁ বলবে না। বলবে? আমরা না বিল গেটস নিয়ে কথা বলি। এটাই